ବିଶେଷଣ ଭାବେ ଯୁକ୍ତ ହେଇଛି, ଅନ୍ୟ କେହି ମହାମନ୍ତ୍ର ନୁହନ୍ତି। ନାଦ ପଞ୍ଚରାତ୍ରରେ ଆଉ ଯାହା ଦିଆଯାଇଛି ତାହା ହେଉଛି ମନ୍ତ୍ର। କଳିଯୁଗରେ ହରିନାମ ବ୍ୟତୀତ ଅନ୍ୟ ଗତି ନାହିଁ, ହରିନାମ ହିଁ ଏକମାତ୍ର ଗତି। ନାଦ ମନ୍ତ୍ର ମହାତ୍ମା ସମ୍ବନ୍ଧରେ ନାଦ ପଞ୍ଚରାତ୍ରରେ କୁହାଯାଇଛି, ତ୍ରୟୋବେଦା ଷଡ଼ାଙ୍ଗାନି ଛନ୍ଦାଂସି ବିବିଧା ସୁରା ସର୍ବମସ୍ତାକ୍ଷରାନ୍ତ ସ୍ଥଂ ଯଚ୍ଚାନ୍ୟଦପି ବାଙ୍ଗ୍ମୟମ୍ ସର୍ବବେଦାନ୍ତ ସାରାର୍ଥମ୍ ସଂସାରାନ୍ନବତାରଣ। କଳିସନ୍ତଣ ଉପନିଷଦରେ ହରେ କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ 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 ରାମ ହରେ ରାମ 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 ହରେ ହରେ ଏଇ ମହାମନ୍ତ୍ର କଥା କୁହାଯାଇଛି। ଇତି ଷୋଡ଼ଶଙ୍ଗମ ନାମ୍ନାଂ କଳି କଳମସନାସନଂ ନାତଃ ପରତର ପାୟ ସର୍ବବେଦୀ ସୂଚ୍ୟତି। ଏ ସମସ୍ତ ବେଦରେ ଏ ହରେ କୃଷ୍ଣ ମହାମନ୍ତ୍ର କଥା କହିଛି, କଳିସନ୍ତରଣ ଉପନିଷଦରେ ଦିଆଯାଇଛି। ଏବଂ କଳି ସବୁ ଦୋଷ ନଷ୍ଟ କରିବା ପାଇଁ ଉଦ୍ଦିଷ୍ଟ, କେବଳ ଏତିକି ନୁହେଁ, ମୁଖ୍ୟ ଫଳ ହେଉଛି ପ୍ରେମ ଲାଭ ହବ। ଷୋଳ ନାମ ବତିଶ ଅକ୍ଷର, ଏ ସମସ୍ତ ବେଦରେ ଏ କଥା କୁହାଯାଇଛି। ସର୍ବବେଦେଷୁ ଦୃଶ୍ୟତେ। ଗୁଣ୍ଡକ ଉପନିଷଦ ଭାଷରେ ଶ୍ରୀ ମଧ୍ୱାଚାର୍ଯ୍ୟ ମଧ୍ୟ କହିଛନ୍ତି, ଦ୍ୱାପରୀର୍ ଜନୈର୍ ବିଷ୍ଣୁ ପଞ୍ଚରାତ୍ରିଶ କେବଳମ୍ କଳୌତ ନାମ ମାତ୍ରେଣ ପୂଜ୍ୟତି ଭଗବାନ ହରି। ଏଇ କଥା ମଧ୍ୱାଚାର୍ଯ୍ୟ ମଧ୍ୟ କହିଛନ୍ତି। କଳିଯୁଗରେ ନାମ ଦ୍ୱାରା ନାମ ରୂପେ କୃଷ୍ଣ ଅବତାର, କଳିକାଳେ ନାମ ରୂପେ କୃଷ୍ଣ ଅବତାର, ନାମ ହୋଇତେ ହୟ ସର୍ବ ଜଗତ ନିସ୍ତାର। ନାମ ବିନା କଳିକାଳେ ନାହିଁ ଆର ଧର୍ମ, ସର୍ବମନ୍ତ୍ର ସାର ନାମ ଏଇ ଶାସ୍ତ୍ର ମର୍ମ। ଏସମ ଶାସ୍ତ୍ରରେ କୁହାଯାଇଛି, ମଧ୍ୱାଚାର୍ଯ୍ୟ ସେ କଥା କହିଲେ, କଳୌତ ନାମ ମାତ୍ରେଣ ପୂଜ୍ୟତି ଭଗବାନ ହରି। କଳିଯୁଗରେ ନାମ କୀର୍ତ୍ତନ ଜରିଆରେ ଭଗବାନ ହରିଙ୍କର ପୂଜା କରାଯାଏ। କୃଷ୍ଣ ମନ୍ତ୍ର, କୃଷ୍ଣ ନାମ ସମ୍ବନ୍ଧରେ ଶିବ ଜୀବ ଗୋସ୍ୱାମୀ ପ୍ରଭୁ ଭକ୍ତି ସନ୍ଦର୍ଭରେ ମଧ୍ୟ କହିଛନ୍ତି, ନନୋ ଭଗବାନ ମା ନାମାତ୍ମକା ଏବ ମନ୍ତ୍ର ତତ୍ର ବିଶେଷଣେ ନମଃ ଶବ୍ଦାଦି ଅଳଙ୍କୃତା ଶ୍ରୀ ଭଗବତା ଶ୍ରୀମଦ ଋଷିଭିତ ଶକ୍ତି ବିଶେଷା ଶ୍ରୀ ଭଗବତା ସମାମାତ୍ମ ସମ୍ବନ୍ଧ ବିଶେଷ ପ୍ରତିପାଦକାଶ୍ଚ। ଏସବୁ କଥା ବହୁ କଥା ଭକ୍ତି ସନ୍ଦର୍ଭରେ ଶ୍ରୀ ଜୀବ ଗୋସ୍ୱାମୀ ପ୍ରଭୁ କୃଷ୍ଣ ମନ୍ତ୍ର କୃଷ୍ଣ ନାମ ସମ୍ବନ୍ଧରେ କହିଛନ୍ତି। ଯଦି କହ ମନ୍ତ୍ର ସମୂହ ଭଗବାନଙ୍କ ନାମାତ୍ମକ, ମନ୍ତ୍ରର ବିଶେଷତ୍ଵ ହେଇଯାଏ, ମନ୍ତ୍ର ଭଗବାନଙ୍କ ନାମ ସହିତ ନମ ଶବ୍ଦାଦି ଭୂଷିତ ଅର୍ଥାତ୍ ନାମାନୁଗତ୍ୟ ଭାବ ଯୁକ୍ତ। ମନ୍ତ୍ର ସମୟରେ ଭଗବତ ଇଚ୍ଛା କ୍ରମେ ନାରଦାଦି ଋଷିଗଣ କର୍ତ୍ତୃକ ଶକ୍ତି ବିଶେଷ ନିହିତ ଅଛି। ମନ୍ତ୍ର ସମୟ ଭଗବାନଙ୍କ ସହିତ ମନ୍ତ୍ରୋଚ୍ଚାରଣକାରୀର ସମ୍ବନ୍ଧ ବିଶେଷ ପ୍ରତିପନ୍ନ କରେ। ମନ୍ତ୍ରରେ ଯେ ଭଗବାନଙ୍କର ଅନ୍ୟ ଭାବ ଅପେକ୍ଷା ରହିତ ନାମ ସମୂହ ଅଛି, ତାହିଁ ପରମ ପୁରୁଷାର୍ଥ ଫଳ ପର୍ଯ୍ୟନ୍ତ ଦାନରେ ସମର୍ଥ। ଏଠାରେ ଏକ ପ୍ରଶ୍ନ ଉଠେ, ଯଦି ନାମ ଅପେକ୍ଷା ମନ୍ତ୍ର ଅଧିକ ସାମର୍ଥ୍ୟ ଲାଭ କରିଛି, ତାହେଲେ ନାମ କୀର୍ତ୍ତନକାରୀର ସେହି ମନ୍ତ୍ର ଦୀକ୍ଷାର ଅପେକ୍ଷା କାହିଁକି କରାଯାଏ? ତାହାର ଉତ୍ତର ଏହା କୁହାଯାଏ, ଯଦିଓ ନାମ କୀର୍ତ୍ତନକାରୀର ଦୀକ୍ଷାର ଅପେକ୍ଷା ସ୍ୱରୂପ ନାହିଁ, ତାହେଲେ ପ୍ରାୟ ସ୍ୱାଭାବିକ ଭୋଗ ପର ଦେହାଦି ସମ୍ବନ୍ଧ ଥିବାରୁ କଦର୍ଯ୍ୟ ସ୍ୱଭାବ ବିକ୍ଷିପ୍ତ ଚିତ ମାନଙ୍କର ସେହି କଦର୍ଯ୍ୟ ସ୍ୱଭାବ ଚିତ ଚାଞ୍ଚଲ୍ୟ ସଙ୍କୋଚ ନିମିତ୍ତ ନାରଦାଦି ଋଷିଗଣ ଅର୍ଚ୍ଚନ ମାର୍ଗରେ କୌଣସି କୌଣସି ସ୍ଥାନରେ ମନ୍ତ୍ରରେ କିଛି କିଛି ମର୍ଯ୍ୟାଦା ସ୍ଥାପନ କରିଛନ୍ତି। ବଦ୍ଧ ଜୀବର ଜଡ଼ ଅହଙ୍କାର ରୂପ ଭୋଗ ନିବୃତ୍ତି ନିମିତ୍ତ ମନ୍ତ୍ର ସିଦ୍ଧିର ଆବଶ୍ୟକତା ଅଛି। ନମଃ ଶବ୍ଦର ମକାରର ଅର୍ଥ ଅହଙ୍କାର, ନକାରର ଅର୍ଥ ତାହା ନିବୃତ୍ତି। ଅର୍ଥାତ୍ ମନ୍ତ୍ର ସିଦ୍ଧି ଫଳରେ ଜୀବର ପ୍ରାକୃତ ଅନୁଭୂତି ଲାଭ। ଶ୍ରୀ ରୂପ ଗୋସ୍ୱାମୀ ପ୍ରଭୁ ନାମାଷ୍ଟକରେ ଅୟି ମୁକ୍ତ କୋଡ଼ି ରୂପାସ୍ୟମାନ ବୋଲି
হরিনামকে আবাহন করেছেন। তেমন শ্রীমান মহাপ্রভুঙ্কর উক্তি এটি দেওয়া যাইছে, কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। হরের নাম, হরের নাম নামেব কেবল, কলৌ নাস্তেব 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 নতিরন্যথা। কৃষ্ণ নাম মহামন্ত্রর এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয় ভাব। তাপরে সত্যি কথা কহিবে, কৃষ্ণ নামের ফল প্রেমা সর্বশাস্ত্রে কয়, ভাগ্যে সেই প্রেমাত্মার করিল উদয়। প্রেমার স্বভাবে করে চিত্ত কনুক্ষেপ, কৃষ্ণের শরণ প্রাপ্তি উপজয় লোভ। গুরুদেব নাম গান করি সেই নাম শিষ্য কর্ণ প্রহরী প্রবেশ করালে। শ্রী গুরুদেবঙ্কর অনুসরণরে শ্রুত নামকু শ্রদ্ধার সহিত হৃদয়ের স্থাপন পূর্বক জপ দ্বারা পূজা করা যায়। সর্ভিস টু নাম, ওরশিপ অফ নাম, ওরশিপ কৃষ্ণ। শ্রী নাম পূজিত হলে সে স্বয়ং সদকর্তৃক ধর্ম বিস্তার করে নাম জাপ জাপকারী কীর্তনরে অধিক অধিকার প্রদান করছে। এই সময়ে সে নাম গান করি সমগ্র জগৎকে শিষ্য করা সমর্থ হচ্ছে। ভাষ্যের সে কথা আমার পরমার্থ গুরুদেব কইছেন, জগৎ নাম কীর্তনর শাসন প্রভাবরে কৃষ্ণ নাম জপ আরম্ভ করে, জপি জপি জপকারীর হাস্যক্রন্দ নৃত্য কীর্তন প্রভৃতি নাম ভজন প্রণালী পরিস্ফুট হয়। কেই কেই মূলতাবস্থরে কৃষ্ণ ষোল নাম বত্রিশক্ষ মহামন্ত্র বলে না জানি, কেবল মাত্র জপ্য মন্ত্র বিচারে মহামন্ত্র কীর্তন করিবার কৃত্রিম ভাবে বাধা প্রদান করছে। এথিপাই প্রাপ্ত প্রেম ব্যক্তি কৃষ্ণ নাম গান করি ভক্ত সহিত কৃষ্ণ নামর সম্য কীর্তন করে। এই প্রকার কীর্তন ফলরে জগতর লোক সকল কৃষ্ণ নাম উপদেশ লাভ করছে। নাম শ্রবণ নাম কীর্তন সঙ্গে সঙ্গে নাম স্মরণ হয়। নাম ও নামই অভিন্ন হইতে কৃষ্ণ নাম জপ প্রভাবরে কৃষ্ণ বস্তুরে সেবা প্রভৃতির উদয় হয়। এহাকু ভাব কুহাযায়, জাত ভাব জনগণ অবিদ্যাবন্ধনগ্রস্ত অনর্থযুক্ত নুহন্তি। ভাবর ঘনীভূত অবস্থায় প্রেম কৃষ্ণ নাম মহামন্ত্র পঞ্চদার্থিক মন্ত্র সম মন্ত্র বলে খ্যাত, ভগবান নাম মহামন্ত্র বলে প্রসিদ্ধ। কৃষ্ণ প্রেমা জীবর প্রয়োজনর সর্বশ্রেষ্ঠ ভাব, কৃষ্ণ বিষয়ক প্রেমা পরম পুরুষার্থ যার আগে শুনতুল্য চারি পুরুষার্থ। ভগবত প্রেমা তোমার নিত্য অবিকৃত ধর্ম, সেইপাই ভক্তি মুক্তি রূপ চতুর্ভগ্র প্রয়োজন, বিচারর মূল্য প্রেমা তুলনার কিছু নুহে। কৃষ্ণ প্রেমহীন অভক্তগণ ইন্দ্রিয় চাঞ্চল্য প্রদর্শন করি হাস্যক্রন্দ নৃত্য গীত আদি উন্মত্ত হচ্ছে, তা সেমানঙ্কর অমঙ্গল প্রাপ্তি নই পরিচয়। আত্মার স্বাভাবিক বৃত্তির উদয়ে যে ভাব প্রেমার উপস্থিত হয় সেটা হাস্যক্রন্দন গান নৃত্য উৎকণ্ঠা উদিত হয়। এসব সেবন মুখর কৃত্রিম চেষ্টা অজাত প্রেমা ব্যক্তির ভক্তর উচ্চ পদবী গ্রহণ করিবার ধৃষ্টতা জগতের অনর্থ বা জঞ্জাল আনয়ন করে। তেণু মহাভাগবতর অবস্থা মধ্য ইলেভেন্থ ক্যান্টো একাদশ স্কন্ধ ভাগবতের বর্ণনা দেওয়া হয়েছে। এবং ব্রত স্বপ্রিয় নাম কীর্ত্যা ধাতানুরাগ দৃঢ়চিত্ত উচ্চৈ হসত্যত রোজিতি রৌচি গায়তি উন্মাদ অবনৃত্যতি লোকবাহ্য। নারদঙ্ক নিকটরে বসুদেব ভাগবত ধর্ম শুণিবাকে ইচ্ছা করিবার নারদ কর্তৃক ঋষপুত্র নবযোগেন্দ্র বিজয়রাজ নিমির উপাখ্যান বর্ণন প্রসঙ্গে নবযোগেন্দ্র অন্যতম কবি নিমিরাজক একথা কইছেন, কৃষ্ণ সেবাব্রত পুরুষ অবসচিত্ত হই স্বপ্রিয়তম শ্রীকৃষ্ণ নাম কীর্তনরে জাতানুরাগ অবশত উৎকণ্ঠিত হৃদয় হুঁতে। অনুভক্ত ভি লোকবাহ্য অর্থাৎ অপেক্ষা শূন্য হই কেবে কেবে হাস্য কেবে কেবে রোদন কেবে কেবে চিৎকার কেবে কেবে গান নৃত্যাদি করছে। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতী প্রভৃতি মাওবাদী সন্ন্যাসী মানুষ এই কথা কুহ্চি, মু হিতাহিত বিবেকহীন মূর্খ বেদান্তর শুদ্ধ অর্থ অন্বেষণ করা যাই শঙ্করাচার্যঙ্কর কথিত মহাভারত কুতর্ক আসি কালে মোর নৈসর্গিক বদন প্রতি নষ্ট করিব, এ আশঙ্কারে মোর শঙ্কর ব্যাখ্যাযুক্ত বেদান্তর অধিকার না জাণি কৃষ্ণ মন্ত্র জপ দ্বারা হি সংসারর অনর্থ নিবৃত্তি হই মুক্তকূলর উপাস্য কৃষ্ণ নাম গ্রহণ করা যায়, তৎফলে কৃষ্ণ পাদপদ্ম লাভ হয়ে আ বিবাদময় কলিকালে নাম গ্রহণ ব্যতীত অন্য কৌণসি ধর্ম নাহি। এইসব আদেশ গুরুদেবঙ্কর নিকট প্রাপ্ত হয়ে নাম গ্রহণ ফলে উন্মত্ত প্রায় হয়েছে। পরে পুনরায় তাঁকে প্রশ্ন করে জানলি যে চতুর্বর্গ ফলাকাঙ্ক্ষী মানঙ্কর ক্ষুদ্র আশা অপেক্ষা পরম উপাদে পরম পুরুষার্থ রূপ প্রেমা অধিকার লাভ হলে জীবর যে কল্যাণ হয় তাহার তুলনা নাহি। জাত প্রেম ব্যক্তি স্বভাবক্রমে লোকলজ্জা অপেক্ষা করি উচ্চস্বরে হাস্য রোদন গান নর্তন প্রভৃতি সহিত কৃষ্ণ কীর্তন করিথান্তি। এহাকু ভাগবত জীবন বলে কুহাযায়, কৃত্রিম ভাবে কপটতা করি মু কিছু করে নাই
ବୋଲି ମହାପ୍ରଭୁ କହୁଛନ୍ତି। ଗୁରୁଦେବଙ୍କର ବାକ୍ୟରେ ଦୃଢ଼ ଶ୍ରଦ୍ଧା ବିଶିଷ୍ଟ ହୋଇ ମୁଁ କୃଷ୍ଣ କୀର୍ତ୍ତନ କରିଥାଏ। ଏଥିରେ ମୋ ନିଜ କାର୍ଯ୍ୟକାରିତା ଅର୍ଥାତ୍ ସ୍ୱତଃ କର୍ତ୍ତୃକ ବିପ୍ରେରଣା ଅଳ୍ପ, ସବୁ ହିଁ ନାମ ପ୍ରଭୁର କୃପା। ଏହି କଥା ମହାପ୍ରଭୁ କହୁଛନ୍ତି।